হ্যালো এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। এই ভিডিওতে আমি মিলিং মেশিনের স্পেসিফিকেশনস নিয়ে বিশদে আলোচনা করব। তো মিলিং মেশিন কি এবং মিলিং মেশিন দিয়ে আমরা কিভাবে অপারেশন করে থাকি সেই নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে স্পেসিফিকেশন বুঝতে তোমাদের খুবই সুবিধা হবে। তো এটা হলো একটা মিলিং মেশিনের লেআউট। এবার স্পেসিফিকেশন বলতে গেলে এই যে মিলিং মেশিনটা আমরা ক্রয় করব বা মিলিং মেশিনটা আমরা ওয়ার্কশপে ইনস্টল করে ম্যানুফ্যাকচারিং করব বা কাটিং করব বা বিভিন্ন জব তৈরি করব, তো তার জন্য আমাদের কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলো দেখে নিতে হয়। রিকোয়ারমেন্টগুলো পরপর মিলিয়ে নিতে হয়। যেমন ধরো তুমি যদি কোনো একটা মোবাইল ফোন বা কোনো একটা ল্যাপটপ কিনতে যাও, তো দেখে নাও সেই ফোনের বা ল্যাপটপের কি স্পেসিফিকেশন আছে, কত দাম আছে, ব্যাটারি কত, ক্যামেরা কত, স্ক্রিন কত, রেজলিউশন কত, এটসেট্রা যেমন দেখে নাও। সেই রকমভাবে একটা মিলিং মেশিন কিনতে গেলেও বা ওয়ার্কশপে ইনস্টল করতে গেলে আমার প্রয়োজনীয়তা কি আছে সেই অনুযায়ী কিন্তু আমি মিলিং মেশিনটাকে ইনস্টল করি বা ক্রয় করি। তাহলে স্পেসিফিকেশনের মধ্যে মেন পয়েন্ট বা কি পয়েন্ট যেগুলো আছে, ফার্স্ট দেখা হয় মেশিন টাইপ। মেশিনটা কি ধরনের আছে। আমরা জানি যে মিলিং মেশিন বিভিন্ন রকমের হয়ে থাকে। আমরা টাইপস অফ মিলিং মেশিন পড়েছি, তো সেখান থেকে জেনেছি। তো মিলিং মেশিনটা ভার্টিক্যাল মিলিং মেশিন না হরাইজন্টাল না ইউনিভার্সাল না সিএনসি টাইপ বা প্ল্যানার টাইপ, আরও অনেক ধরনের আছে। তো মিলিং মেশিনটা কোন ধরনের, এবার আমাকে দেখতে হবে আমার কি ধরনের মিলিং মেশিন প্রয়োজন। প্লেন টাইপ মিলিং মেশিন না ইউনিভার্সাল না ওমনিভার্সাল না ভার্টিক্যাল মিলিং মেশিন না ফিক্সড বেড টাইপ, কি ধরনের মিলিং মেশিন দরকার, আমরা সেই ধরনের মিলিং মেশিন আমরা নেব। সেটা তাহলে মেশিন টাইপটা প্রথমে আমাদেরকে দেখতে হবে। নেক্সট কি পয়েন্ট, সেটা হলো ওয়ার্ক টেবিল সাইজ। এই যে টেবিল আছে, টেবিলের উপরে আমরা ওয়ার্ক পিসকে হোল্ড করি। টেবিল যদি ছোট হয় তাহলে ওয়ার্ক পিস আরও ছোট হবে হোল্ড করার জন্য। টেবিলের সাইজ যদি বড় হয় তাহলে ওয়ার্ক পিস আমরা আরও বড় হোল্ড করতে পারবো। তাহলে আমাদের টেবিলের লেন্থ এবং উইথ দেখে নিতে হবে। নেক্সট কি পয়েন্ট হলো নাম্বার অফ অ্যাক্সেস, 3 অ্যাক্সিস 4 অ্যাক্সিস 5 অ্যাক্সিস না কতগুলো অ্যাক্সিস আছে সেটা দেখে নিতে হবে। অ্যাক্সিস বলতে গেলে দেখো এই যে আমাদের টেবিলের একটা মুভমেন্ট আছে, ভার্টিক্যাল মুভমেন্ট, হরাইজন্টালে লঙ্গিটিউডিনালে, তারপরে ক্রসে মুভমেন্ট আছে। তারপরে যদি ওমনিভার্সাল হয় 5টা মুভমেন্ট আছে, 5টা অ্যাক্সিস, ইউনিভার্সাল হলে 4টে অ্যাক্সিস, আর যদি প্লেন হয় প্লেন হলে 3টে অ্যাক্সিস আছে। এরকমভাবে কতগুলো অ্যাক্সিস আছে সেটাও কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। তারপরে হলো টেবিল ট্রাভেল, মানে টেবিল এক্স ওয়াই জেড ডিরেকশনে কতটা ম্যাক্সিমাম ট্রাভেল করতে পারে। এই যে ভার্টিক্যালি ম্যাক্সিমাম কতটা ট্রাভেল করতে পারে, ভার্টিক্যালি যতটা ম্যাক্সিমাম ট্রাভেল করতে পারবে এখানে আমরা তত বড় ওয়ার্ক পিসকে হোল্ড করতে পারবো। এবার এই বরাবর কতটা ট্রাভেল করতে পারে ম্যাক্সিমাম, সেরকম বড় আমরা এরকম লেন্থের ওয়ার্ক পিসকে হোল্ড করতে পারবো। তবেই তো কাটারটার কাছে মানে ওয়ার্ক পিসটা পৌঁছাতে পারবে, ওয়ার্ক পিসটা সারফেসটা পৌঁছাতে পারবে, তবেই তো কাটিংটা হবে। তাহলে টেবিল এক্স ওয়াই জেড ডিরেকশনে কতটা মুভ করছে সেটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। তারপরে হলো ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি। এই যে টেবিলটা যে নির্দিষ্ট দিকে মুভ করছে তাই টেবিলে একটা নির্দিষ্ট স্ট্রেংথ আছে, লোড ক্যাপাসিটি আছে, এবং ম্যাক্সিমাম কতটা লোড টেবিলটা নিতে পারবে। যদি এটা ফিক্সড বেড টাইপ মিলিং মেশিন হয় তাহলে সব থেকে বেশি পরিমাণ লোড নিতে পারবে। কিন্তু যদি এটা কলাম অ্যান্ড নি টাইপ মিলিং মেশিন মানে প্লেন মিলিং মেশিন বা ইউনিভার্সাল বা ওমনিভার্সাল হয় তাহলে কিন্তু এই লোড ক্যাপাসিটি একটু কম হবে, এবং সেই লোড ক্যাপাসিটিটা কত সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। সেটা কেজিতে ডিনোট করা হয়ে থাকে। নেক্সট হলো মেশিন ওয়েট। ধরো আমি যে ফ্লোরে ইনস্টল করবো মেশিনটাকে, সেই ফ্লোরের ধরো নির্দিষ্ট লোড ক্যাপাসিটি আছে। যেমন ধরো রাস্তা বানানোর পরে একটা নির্দিষ্ট লোড ক্যাপ করে দেওয়া হয় যে এত লোডের ট্রাক যেতে পারবে, এত লোডের গাড়ি যেতে পারবে, এর থেকে বেশি লোডের গাড়ি গেলে রাস্তা কিন্তু ধসে যাবে, রাস্তা নষ্ট হয়ে যাবে। সেরকমভাবে ফ্লোরের উপরে নির্দিষ্ট পরিমাণ মেশিনের লোড দেওয়া যাবে, তার থেকে বেশি লোড দেওয়া যাবে না। তাহলে দেখে নিতে হবে যে আমার ফ্লোর যেটা আছে ফ্লোরে কি পরিমাণ ক্যাপাসিটি নিতে পারবে লোডের। তো সেরকমভাবে মেশিনের যদি মারাত্মক রূপে ধরো 2 গুণ হয়, ধরো আমার ফ্লোর আছে, ফ্লোরে ধরো 5 কুইন্টাল লোড নিতে পারবে, তাহলে মেশিনটার ওয়েট যদি ধরো 7 কুইন্টাল হয় তাহলে কিন্তু ফ্লোর আছে ফ্লোরটা নষ্ট হয়ে যাবে। কারণ যখন মেশিন চলে ভাইব্রেশন বেশি হবে তখন কিন্তু ফ্লোরটা আরও বেশি নষ্ট হয়ে যাবে। তাহলে মেশিনের লোড ক্যাপাসিটি কত আছে সেটাও কিন্তু দেখে নিতে হবে, বা মেশিনের ওয়েট কত আছে। তারপর হলো স্পিন্ডেল স্পিড। দেখো স্পিন্ডেল স্পিড রেঞ্জ কত আছে এখানে, যেমন ধরো 50 থেকে 6000 আরপিএম। ধরো এই যে স্পিন্ডেলটা আছে, স্পিন্ডেলটাকে আমরা এই যে প্যানেল বক্স আছে বা কন্ট্রোল বক্স আছে আমরা কতটা ভ্যারিয়েশন পাচ্ছি, মানে আমরা ভ্যারিয়েশন বলতে গেলে ধরো এখানে ধরো 50 থেকে 6000 বলা হয়েছে, যে মিনিমাম 50 আর ম্যাক্সিমাম 6000, এর মাঝে কতগুলো আছে। যেমন ধরো ফ্যানের রেগুলেটরে আমাদের 1 থেকে 5 থাকে, 1-এ দিলাম হালকা ঘুরলো, 2-এ দিলাম একটু স্পিডে ঘুরলো, এমনি হবে 1 থেকে 5টা ভেরিয়েশন পাচ্ছি ফ্যানের। তো সেরকম ভাবে আমরা এই যে স্পিন্ডেলের আরপিএম এর ভেরিয়েশন কতগুলো পাচ্ছি, স্পিডের ভেরিয়েশন কতগুলো পাচ্ছি আমরা, সেটাও কিন্তু দেখতে হবে। এই ভেরিয়েশনের উপর ডিপেন্ড করছে যে আমরা ওয়ার্ক পিসটাকে কিরকম ভাবে মেশিনিং করতে পারবো,
কি রকম কত ধরনের রক পিস কার্ভ মেশিনিং করতে পারবো। এবার নেক্সট হলো স্পিন্ডেল মোটর পাওয়ার। এই যে স্পিন্ডেলের সাথে মোটরটা যুক্ত আছে, মোটরের পাওয়ার কত, এটা সাধারণত কিলোওয়াটে বা এইচপিতে ডিনোট করা হয়। এবার যত বেশি কিলোওয়াট বা যত বেশি এইচপি আমরা তত বেশি হার্ড ম্যাটেরিয়ালকে মেশিনিং করতে পারবো, তত বেশি ডেপথে আমরা ফিট দিতে পারবো বা ডেপথ অফ কাট দিতে পারবো। কারণ দেখো, যত বেশি পাওয়ার হবে মোটরের, স্পিন্ডেলটা তত বেশি পাওয়ারে ঘুরবে, তত বেশি স্ট্রেংথ হবে, তত বেশি হার্ড ম্যাটেরিয়ালকে মেশিনিং করতে পারবে। আর মোটরের যদি পাওয়ার কম হয় তাহলে কিন্তু বেশি হার্ড ম্যাটেরিয়ালকে বা বেশি ডেপথে মেশিনিং করতে পারা যাবে না। নেক্সট যেটা আছে সেটা হলো স্পিন্ডেল ট্যাপার। স্পিন্ডেল ট্যাপার বলতে গেলে এই যে আরবার আছে, আরবারের ট্যাপারকে বলা হচ্ছে। যদি এই আরবারের ট্যাপারটা কি ধরনের, বিভিন্ন রকমের ট্যাপার হয়ে থাকে, যেমন আইএসও ট্যাপার, বিটি ট্যাপার, সিএটি ট্যাপার, এমটি, এরকম ধরনের বিভিন্ন রকমের আছে। এইরকম ট্যাপারের উপর ডিপেন্ড করছে আমরা এখানে এই যে কাটার আছে, কত রকমের কাটারকে, কত যেই ভেতরে যে ডায়ামিটার থাকে এই কাটারের ভিতরে, সেটাকে ছোট বড় বিভিন্ন ভ্যারিয়েশনের উপর ডিপেন্ড করছে। তাহলে যেরকম ট্যাপার হবে আমাদের কাটারের ভিতরে যে ডায়ামিটার আছে সেটা ইন্টারনাল ডায়ামিটার ভ্যারিয়েশন তত বেশি হবে, তাহলে বেশি পরিমাণে কাটারকে আমরা হোল্ড করতে পারবো। নেক্সট যেটা আছে সেটা হলো পাওয়ার কনজাম্পশন। এবার এই পাওয়ার কনজাম্পশনটা হলো মেশিন কত পাওয়ার কনজিউম করছে সেটা কিলোওয়াটে। ধরো আমার যে কানেকশন আছে, কানেকশনের নির্দিষ্ট লোড ক্যাপাসিটি আছে, তো এটা 3 ফেজ কানেকশন না 2 ফেজ কানেকশন তার উপর ডিপেন্ড করছে, আছে কত পাওয়ার কনজিউম করছে সেটাও কিন্তু দেখে নেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে যেটা হলো সেটা হলো ফ্লোর স্পেস। আমার ওয়ার্কশপে অল্প জায়গা আছে কিন্তু প্রচুর বড় মেশিন কিনে ফেলেছি, তাহলে কিন্তু হবে না। ফ্লোর স্পেস কতটা নিচ্ছে সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। এ হলো স্পেসিফিকেশন। এবার স্পেসিফিকেশনের লাস্ট কিন্তু নট দ্য লিস্ট, সেটা হলো যে এই মেশিনের দাম কত, কস্ট অফ দ্য মেশিন, দাম কত সেটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে। ধরো তুমি একটা মোবাইল ফোন কিনতে গেলে তোমার পছন্দ হলো, কিন্তু তোমার বাজেট হলো ধরো 20,000 টাকা, মোবাইল ফোনটার দাম 45,000 টাকা, তাহলে কি করে কিনবে, পসিবল নয়। তো সেই ক্ষেত্রে মেশিনেরও আমাদেরকে দেখে নিতে হবে যে আমি যে মেশিনটা চাইছি সেই মেশিনের দাম কত, আমার বাজেটের মধ্যে আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই ব্যাপার। মানে অকাতকে বাহার নেই হয়ে গেল, তো এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তাহলে এই হলো স্পেসিফিকেশন অফ মিলিং মেশিন। তো এখানে স্পেসিফিকেশন বলতে গেলে আলাদা করে কিন্তু বিভিন্ন ধরনের মেশিনের স্পেসিফিকেশন বলা হয়নি। যেমন ধরো ইউনিভার্সাল মেশিনের স্পেসিফিকেশন আলাদা, কেন, কারণ সেই ক্ষেত্রে টেবিলের মুভমেন্ট 4টে মুভমেন্ট আছে। ওমনিভার্সাল মিলিং মেশিনের স্পেসিফিকেশন আলাদা, কারণ কি, কারণ সেখানে টেবিলে 5টা মুভমেন্ট আছে। আর প্লেন মিলিং মেশিনের স্পেসিফিকেশন আলাদা, কারণ সেখানে মেশিনের বা টেবিলে 3টে মুভমেন্ট আছে, এরকম ভাবে। কিন্তু এখানে যদি জেনারেলাইজ স্পেসিফিকেশন বলতে যায় তাহলে কিন্তু তোমরা এইভাবে জেনারেলাইজ স্পেসিফিকেশন লিখতে পারো। তো এই হলো স্পেসিফিকেশন অফ মিলিং মেশিন, বা অ্যাকুরেটলি যদি বলতে যায় তাহলে স্পেসিফিকেশন অফ মিলিং মেশিনস। তো আশা করছি তোমরা স্পেসিফিকেশন অফ মিলিং মেশিন ভালোভাবে বুঝতে পারলে। যদি না কনসেপ্ট ক্লিয়ার হয় আমাকে কমেন্ট করবে বা ইনস্টাগ্রামে ডিএম করবে। তাহলে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলের আরো আপডেটেড ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমি যখন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করো।